হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল শ্রাবণীস ইজি রেসিপি। আজ আমি সকাল সকাল চলে এসেছি আপনাদের সামনে ইমিউনিটি বুস্টার লেমন জিঞ্জার হানি টি বানানোর জন্য। এটা যেমন আমাদের শরীরের পক্ষে খুব ভালো, অর্থাৎ ইমিউনিটি বুস্ট করবে, ঠিক তেমনই আমাদের ঠান্ডা লাগার হাত থেকেও রক্ষা করবে। ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ডু লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব। তাহলে চলুন দেখা যাক আমি কীভাবে এটা বানাই। এটা বানানোর জন্য আমি নিয়েছি একটা মাঝারি সাইজের লেবু, যেটাকে আমি দুভাগ করে নিয়েছি কয়েক টুকরো আদা, আর নিয়েছি মধু, আর নিয়েছি সামান্য পরিমাণে চা। সসপ্যান নিয়েছি, যেহেতু আমি 2 কাপ চা বানাবো সেজন্য আমি 2 কাপ পরিমাণ জল নিয়ে নিচ্ছি। এরপর একে একে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাটা লেবুগুলো, আর দিয়ে দিচ্ছি আদা, আর দিয়ে দিচ্ছি 3 চামচ মধু। এবার গ্যাস জ্বালিয়ে আমি সসপ্যানটা বসিয়ে দিলাম। এটাকে আমি 5 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। পাঁচ মিনিট পর ফিরে এলাম। এবার এর মধ্যে আমি একটু খালি চা দিয়ে দেব, দিয়ে এটাকে 30 সেকেন্ড ফুটিয়েই আমি নামিয়ে নেব। চাটা রেডি হয়ে গেছে, এবার এটাকে আমি ছেঁকে নেব। প্যান্ডেমিক সিচুয়েশনে আপনারা অবশ্যই এই চাটা বাড়িতে করে খাবেন। এতে আপনাদের ইমিউনিটিও বুস্ট হবে, আর আপনাদের সর্দি কাশি বা ঠান্ডা লাগার ধাত চলে যাবে। এই বাবু।